বাপরে, এত প্যাকিং করা কি এটা? বক্সিং করেনি। হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে দিয়ে দিয়েছিল তো। তোমাদেরকে দেখাই, এরকম একটা গোল বলের মতন দেখো, আর কিউই ভেতরে যেরকম কালো চিড়ে থাকে এখানেও কালো চিড়ে। I'll be the last one left when the light. তুমি একবার বলে দাও, কি বলো তুমি একবার মাম্মা চ্যানেলে ইন্ট্রো করে দাও। গুড মর্নিং, এদিকে তাকাও, বলো তুমি কি করছো? খেলা করছো? তুমি উঠে পড়েছো? আচ্ছা, তুমি ব্রেকফাস্ট করেছো? ব্রেকফাস্ট করেছো? কি খেয়েছো ব্রেকফাস্টে? শসা খেয়েছো? পদা ছেলে, বলো সেরেলাক। ইয়েস, হ্যাঁ, এবার এবিসিডি সাউন্ড হবে তো। হ্যালো গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, টু মাই নিউ ব্লগ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো তোমরা যেমনটা দেখলে, আমার ছেলে ডুগু অলরেডি তোমাদেরকে ইন্ট্রো করে দিয়েছে আমার ব্লগে অলরেডি। সো এখন হচ্ছে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করিনি, একটু লেট হয়ে গেছে, এখন এখানে 11টা বাজে। তো আমি এখন যাচ্ছি রান্নাবান্না করছি। আমরা চেষ্টা করি মানডেতে, মানে সপ্তাহে একটা দিন অন্তত ভেজটা খাওয়ার, তো সেটা আমরা প্রেফার করি মানডেতে, আমি প্রেফার করে বেশি। তো দেখি আজকে কি বানাবো, ভাবছি আজকে একটু ডালিয়া খিচুড়ি বানাবো, মানে সমস্ত রকম ফুলকপি, শিম, আলু, গাজর সব কিছু সবজি আছে। তো ভাবছি সবজি দিয়ে একটু ডালিয়া বানিয়ে নেব, আর সাথে একটু পাঁপড় আর কোনো কিছু ভাজাভুজি একটু করে নেব। সো চলো এখন লাঞ্চটা প্রিপেয়ার করে নিই। তো আমার ভাবছি আজকে ডুগু বেবিকেও সেম খাইয়ে দেবো। এখন হচ্ছে শুধু খেলবে, বদমাশি করবে, এখন হচ্ছে ওর এটাই। তো চলো আমি মানে ডুগুর জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, ছেলেকে একটু পরে ডিম সেদ্ধ দেবো, কারণ ওকে ব্রেকফাস্টটা অনেকটাই তাড়াতাড়ি করেছে। তো ওকে ডিম সেদ্ধটা দেবো, তারপর আমি দেখি ফটাফট করে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। সবজি বার করতে ছেলের কি বায়না হয়েছে, ফ্রিজে কি দেখতে পেয়েছে দেখো। ডুগু, কি খাচ্ছ তুমি? দেখাও একবার, দেখাও, দেখাও তো কিভাবে খেতে হয়, দেখাও। খুব হ্যাপি ললিপপ পেয়ে, তাই তো ডুগু? এই ডুগু, তুমি হ্যাপি? বাবা, ও বাবা, ললিপপ আবার কে রান্না করে? খাও। এই সবজি ধুয়ে নিয়েছি, এখানে গাজর, কুমড়ো, শিম, আলু আর এই কটাই দিয়েছি। আর এখানে ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, যেহেতু এটা একবেলার করবো তাই একটু কম করেই করছি। আর আমি পুরো রান্নাটাই করব প্রেশার কুকারে, তার জন্য আমি প্রেশার কুকারে আগে ফুলকপিগুলোকে একটু ভেজে নেব, তারপর সব সবজিগুলো দিয়ে নেব। সো চলো রান্নাটা স্টার্ট করি। করে নিয়েছি বেগুন ভাজাগুলোকে আমি একটু নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, এটা খাওয়ার আগে ভেজে নেব। সামান্য পরিমাণে একটু আদা দিয়ে এটাকে একবার ভালো করে একটু মিক্স করে দেবো আদাটাকে। তো আমার হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ঢেলে দেবো ডালিয়াটা। ডালিয়াটা দিয়ে একটু নেড়ে তারপর জল দিয়ে দেবো। সামান্য ডালিয়াটাকে একটু এর সাথে ভেজে নেব। এটা তোমরা যারা ট্রাই করোনি, কোনোদিন খাওনি, একবার খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আমি তো বেশিরভাগ দিন সোমবারে এটাই করি, সবজিও খাওয়া হয় প্লাস ডালিয়াটাও খাওয়া হয়। করছিলাম, ওকে ডিম দিতে এসছি। ওর চুলের অবস্থাটা দেখো, আর এই অবস্থাটা একবার তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ? কে করেছে এটা? ডুগু করেছে। কেন করেছো? পিঠটা ফাটাবো কেন? কি করেছে একবার দেখো। এবার আমি রান্না বান্নার দিকে সামলাবো না একে সামলাবো, অবস্থা দেখো। তোমার কাছকে এক দেবো না আমি, সরি বলো আগে। কান ধরে, কান ধরো,
এদিকে এসো, বলো সরি মাম্মা, আর হবে না। দেখলে মল থেকে এই ড্রাগন ফ্রুটসটা নিয়ে এসেছি। এটা আমি আগে কোনোদিন খাইনি, এর আগে একবার এনেছিলাম। সো এখানে আজকে অমি আসুক, অমি এটা ভালো কাটতে পারে, অমি এলে এটা কাটবো। এরকম করে নিয়েছি আমি, 4টে হুইসেল দিয়েছি। তো তোমরাও দেখো ডালিয়াটা কেমন হয়েছে দেখতে, ডালিয়া খিচুড়ি। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি ঘি। বা এটাকে ঢেকে রেখে দেবো যে ঘিয়ের ফ্লেভারটা পুরো এর মধ্যে নিয়ে নেয়। তো চলো আমার রান্না ডান আজকের মতন। আর এখন বাবুকে নিয়ে আমি কোথায় যাবো? স্নান করতে। জপং জপং করবে? চলো। রোনাল্ডো। ও ঠাকুরের কাছে গেল ব্লেস নিতে। আচ্ছা, আবার ঠুলে উঠলো, আমাকে ব্লেসটা দিতে আসছে। ও এরভাবে ব্লেস দেয়, এইভাবে মাথায় হাত বুলে দেয়, ভালো হবে। মাথায় হাত বুলে দেয়, ভালো হবে। আচ্ছা, আমাকে ব্লেস দিয়ে দিয়েছে, আর ও দেবে না। যা করে একবারই করে, কোথাও গেল। এই হচ্ছে এদের বদমাইশি। আমি অফিস থেকে ফিরে এসে ওর জামা প্যান্টটা আমি পরে দিলাম, ওর মা আছে কি বলছে এখন দেবে, তারপরেই খাও। ততক্ষণ ডুগুর সঙ্গে একটু খেলা করি। ডুগু খেলবে তোমার সাথে? হয়ে গেছে, আজ আমি একদম অন টাইম। তো এখন লাঞ্চ রেডি করব, লাঞ্চ করে আমরা দুজন খেয়ে নেবো, তারপর ডুগুকে খাওয়াবো। দেখো পাপা আসার সাথে সাথে ওর প্রত্যেক দিন বদমাশি স্টার্ট হয়ে যায়। দেখো পাপাকে যে কি মনে করে, ওভাবে ও জানে ওর পাপা ওকে মারবে না, কিচ্ছু করবে না, ব্যাস। বাবা ডুগু, সবাই দেখছে কিন্তু, ছি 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 ছি, সবাই বলবে ডুগু বেবি পচা, ডুগু বেবি পচা। তো আমি লাঞ্চটা রেডি করি, একসাথে লাঞ্চ করে নেব। সো আমি আজকে লাঞ্চটা কেমন? খুবই সুন্দর, মানে এটা আমার এখন ফেভারিট হয়ে গেছে, ডালিয়া খিচুড়ি আর এই ধরনের। হ্যাঁ, আর এটা আমি বেশিরভাগ স্পেশালি মানডেতেই করি, বাট আজকে পাপড়টা মিসিং আছে। অমিকে বললেই নিয়ে আসতে তুমি। টেস্ট মিনি এত ভালো করে কি বেশি কিছু দরকার থাকে না। আজকে তার সাথে একটু বেগুন ভাজা করেছি। হ্যাঁ, যেহেতু সব সবজি দেওয়া, তাই একটু বেগুন ভাজা আর ডালিয়া খিচুড়ি। তো চলো আমরা এটা খেয়ে নিই। আজকের লাঞ্চ বেগুন ভাজা আর সাথে হচ্ছে সমস্ত সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। দুজনের প্লেট রেডি, আর ডুগুরটা আছে, আমরা খেয়ে ডুগুকে খাইয়ে নেব। ইন্ডিয়া যাওয়ার আগে ডুগুর একটা দিদি, সানভি দিদি গিফট করেছিল। ডুগু এটা আনবক্সিং করেনি। হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে দিয়ে দিয়েছিল তো। কি এক্সাইটেড দেখো গিফট খোলার জন্য। সো গিফটটা ওপেন করো, ওপেন দ্য গিফট পাপা। সো চলো আমরা গিফটটা ওপেন করি। চলো আমরা গিফটটা ওপেন করি। সিট হিয়ার, উইল ওপেন আওয়ার গিফট। কি আছে ভিতরে? আই ডোন্ট নো, মানে আমিও এক্সাইটেড যে কি আছে। ডুগু কি আছে এটা? কি আছে? Yes. Oh wow, Santoys. ওরে না, দারুণ তো। বাচ্চাদের টাইম পাসের জন্য দিয়েছে। বলে দাও থ্যাংক ইউ সানভি দিদি। সে বাবা, ডুগু খুব এক্সাইটেড। সো আমি এটা বের করতে যাচ্ছি, তোমরাও দেখো। সি এগুলোতে তুমি স্যান্ড দিয়ে এগুলোকে মানে শেপ আনতে পারো। ডাই তৈরি করার মতো। What is this, Duggu? What is this? Duggu, see what is this? Little star. এই যে এটা দিয়ে স্যান্ড তুলবে, স্যান্ড কিরকম ভাবে ছাকনা টাইপের এটা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার জল দেবে, ঝর্ণা। দেখো গাছে জল দেওয়ার জন্য। আর এগুলোতে হচ্ছে শেপ তৈরি করা। এটা একটা স্মাইলি, মানে ক্র্যাব টাইপের, ক্র্যাব। আর এইটা হচ্ছে এটা থেকে করে স্যান্ড তুলতে পারবে। হ্যাঁ, ব্যাস এই কটা জিনিসই ছিল। একটা জিনিস মিসিং, কই ডুগু? এই কটাই। আর এই যে এটা একটা দেখো, ও ওয়াও, এটা একটা হ্যান্ডেল। দারুণ আছে, দারুণ। আনবক্সিং গিফট নিয়ে এনজয় করছে। তুমি পছন্দ হয়েছে তোমার? ওকে, খেলো তুমি। দেখালাম ড্রাগন ফ্রুটস, আমি এখন ওটা কাটছি।
গোল বলের মতন, ভেতরে যেরকম কালো জিরে থাকে এখানেও কালো জিরে দেওয়া আছে। সো দেখে নাও, এইটা ফাইনাল কাটা হয়ে গেছে অমির। আর ড্রাগন ফ্রুটস গুলো এরকম দেখতে, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস। ইচ্ছে হয়েছে ডুগু বেবির আনবক্সিং গিফট খেলবে আর ডুগু বেডে বসে বসে খাবে, তাই তো? ডুগুর খাওয়ার এখানে দালিয়া, আর ডুগু এখানে বসে বসে এনজয় করছে। স্যান্ড কার নিয়ে ডুগু খেলুধুলু করছে। আচ্ছা তোমারই তো, তোমারই, আমার নয় তো বাবা। হ্যাঁ, ডুগু এখানে রান্না করছে। কি রান্না করছো বলো? চিকেন। আর কি চিকেন? আর কি বলো? এই যে চিকেনের লেগ পিস তুলেছে ডুগু। আমি একবার টেস্ট করে দেখি তো কেমন হয়েছে লেগ পিসটা। ওয়াও ডুগু, ইয়াম্মি বানিয়েছো তো তুমি। চিকেন আর কি বানাচ্ছো? আর ওয়াও, ডুগু এখানে চিকেন আর ভাত রান্না করছে। ডুগু তুমি টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। তুমি একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। কেমন? সুপার। তোমরাও বলবে কিন্তু ডুগুর চিকেন আর ভাত তোমাদের কেমন লেগেছে। কি আমি কাটলো, আমি একটা টেস্ট করে দেখি। জাস্ট এটা টেস্টলেস থাকে, এটার কোনো টেস্ট হয় না। আচ্ছা দেখি ডুগুর কেমন লাগে। ফ্রুটসটা নাও, ফ্রুটসটা খাবে তো। বাই বাই। এই যে খাও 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 খাও। ওটা খাও, শুধু লবণগুলোকে খাচ্ছ আর করছো। ফ্রুটসটা খাও। সুপার না, তুমি ফ্রুটস খাও। ফ্রুটসটা তোলো। ডুগুর এটা খুব ভালো লেগেছে, তাই তো ডুগু? এই ডুগু খাও খাও। এ ববি, বেবি এখন ববি বলছি, বেবি এখন কি দেখছো তুমি? এইসব দেখে দেখে ডুগু এইসব অ্যাক্টিংগুলো শিখেছে, তাই তো? এই ঘুমোবে না? কি করে রেখেছে দেখো বিছানার অবস্থা। এই যে স্লিপ করবে না কেন? দেখো 3:45 আর এনার অবস্থা দেখো। গুড ইভিনিং এভরিওয়ান। তো উঠে পড়েছি। আমার পুচকু বেবি উঠে পুরো হাঁ হয়ে গেছে আজকে। এত ঘুমিয়েছে, এত ঘুমিয়েছে। পুকলু এখন ওর নিজের ভিডিও এনজয় করছে। এখন আর কিচ্ছু দেখবে না, কোনো গান চাই না। এখন নতুন শিখেছে যে মাম্মা দেখবো, ভ্লগ দেখবো, মাম্মা দেখবো, ডুগ্গু দেখবো, মানে আমাদের ভ্লগটাকে এনজয় করবে ও। সো এখন সেটাই করছে ডুগ্গু। একবার দেখো ডুগ্গু এখানে নিজের ভ্লগ, যেটা আমি কিছুক্ষণ আগে আপলোড করেছি কালকের ভ্লগটা, সেটা ডুগ্গু এখন এখানে ওয়াচ করছে বসে। সো কিছুক্ষণ পরে ডুগ্গুকে একটু খাওয়ার খাইয়ে দেবো, তাহলে আমি একটু বেরোনোর আছে। আমি আর ডুগ্গু আজকে একটু ওয়াকে যাবো সন্ধ্যাবেলা। আমি আর ডুগ্গু একটু বেরোবো সন্ধ্যাবেলা বলতে এখন অলরেডি বাজে এখানে 6:30। আমরা একটু পরেই অ্যারাউন্ড 7-7:30 একটু বেরোবো বাইরে। তো চলো একটু বসে আমিও ভ্লগ এনজয় করি। তো বাবা তুমি রেডি হয়ে গেছো? কোথায় যাবে? কি খাচ্ছ তুমি? এই তুমি কোথায় যাবে? কোথায় যাবে বলো? অফিসে যাবে? কোথায়? এখন রাত্রি 7টার সময় অফিস খোলা থাকে। কোন অফিস? তো আমি আর আমার বেটু ডুগ্গু এখন বেরোচ্ছি। আমরা যাই একটু নিচে, ডুগ্গুকে নিয়ে একটু হেঁটে আসি, ঘুরে আসি। চলো এখন টেডি বিন আমরা নিচে টাটা যাবো। চলো, ও এখন শোকেস থেকে ওই পেঙ্গুইনটা বের করবে। সো চলো এখন আমি যাচ্ছি। ডুগ্গু তাহলে আমার সাথে আজকে যাচ্ছে না, ডুগ্গু বাড়িতে একা একা থাকবে। তো চলো আমি একটু ঘুরে আসি। কোথায় যাবে তুমি? এখানে এমনি খেলবে। এই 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 ডুগ্গু, ডুগ্গু ওয়েট ডুগ্গু। তো আমরা বেরিয়েছি বাইরে, আমি আর ডুগ্গু। ডুগ্গু রাস্তায় বেরোলে তো দুষ্টুমি চালু হয়ে যায়। পাপা এই আস্তে আস্তে আস্তে। এই যে ডুগ্গু দৌড়া দৌড়ি বদমাশি শুধু। এই ডুগ্গু ডোন্ট, এই ডুগ্গু, এই ডুগ্গু এদিকে এসো।
ওইদিকে ওখানে যাবে? ডুগ্গুকে নিয়ে বেরিয়েছিলাম, ডুগ্গু খেলছিল, তো একটু রাউন্ড মারলাম ঘরের এপাশ ওপাশ, তারপর এখন ওপরে যাচ্ছি ডুগ্গুকে নিয়ে। ডুগ্গু এই দ্য মিন টাইম পাপার সাথে দেখা হয়ে গেছে, তো ডুগ্গু এখন পাপার সাথে বদমাশি শুরু হয়ে গেছে। ডিনার করবে তো? ডিনার করবে তো? কেন খাবে না পাপা? এই তুমি কি দেখছো? এখন টিভি চালিয়ে দিইনি, টিভি চালালে বায়না করবে মাম্মার ব্লগ দেখবো, ডুগ্গু দেখবো, তার জন্য এখন ডুগ্গুকে মোবাইলটা একটু দিলাম, জাস্ট যতক্ষণ খেতে টাইম লাগবে একটু দেখো। এই হয়ে গেল, ওটা দেখো না, ডুগ্গু নেই, ডুগ্গু ঘুরতে গেছে। এই যে ডিনারটা ফিনিশ করবে তো? ডুগ্গু তাহলে কি আমি খেয়ে নেব তোমার ডিনারটা? আমি খেয়ে নেব তোমার ডিনার। ডুগ্গু তুমি খাবে? তুমি খাবে? নাও। একটু শপিং মলে এলাম কতগুলো জিনিস নেওয়ার জন্য, তো এখানে ড্রাই ফ্রুট যেগুলো নেওয়ার আছে ডুগ্গুর জন্য, আর এগুলো এখন এখান থেকে নিচ্ছি খেজুর, কাজু, আলমন্ড, এই কটা জিনিস আমাকে মিনি বলেছে নিয়ে আসার জন্য, তো এগুলো নিয়ে নিচ্ছি। ওকে, এরপর যাব আমি ডুগ্গুর সেরেলাক নেওয়ার আছে, আর এখানে বেজে গেছে 10:30। ওকে, আবার বাড়ি ফিরতে হবে, তো তাড়াতাড়ি আমি এখানে শপিংটা করে আবার বাড়ি ফিরবো। এই যে এখানে সেরেলাক, ন্যান, আরও অনেক মানে বেবি ফুড এখানে আছে, তার মধ্যে আমি নিয়ে নেবো ডুগ্গুর জন্য এখানে এই সেরেলাকটা ওয়েট অ্যান্ড ফ্রুট পিসেসের। তো আমি একবারে ভাবছি দুটোই নিয়ে নিই, কেন এগুলো শেষ হতে বেশি দিন টাইম লাগে না, এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যায়, তো দুটো নিয়ে নিলাম। দেখি আর কি নেওয়া যায়। বেবি ডিনার ডান হয়ে গেছে, বেরিয়েছিল, এত কিছু সবজি সব যা পেয়েছে ও নিয়ে এসেছে, আর এখানে কিছু একটা সারপ্রাইজিং জিনিস আছে, আমিও নিজেও জানি না কি আছে, দেখি খুলে জিনিসটা কি আছে। বাপরে, এত প্যাকিং করা, কি এটা? বাবা, কত প্যাকিং! ও মাই গড, প্রনস! ওয়াও, লাভলি। এই দেখো প্রনসের সাইজগুলো হচ্ছে এরকম, খুব একটা ছোট না আবার খুব একটা বড়ও না, এইরকম একটা সাইজ, হাতে পামে নিলে তুমি বুঝতে পারবে। হ্যাঁ, এই সাইজের মাছগুলো বাহরিনে টেস্টি। ওয়াও, অনেকটা এনেছে, প্রায় 1 কিলো 1.5 কিলোর কাছাকাছি আছে। কি জানি ও আমার মনের কথা কি করে বুঝেছে, ওর সাথে কোনো ডিসকাস হয়নি, ও একটু বেরিয়েছিল, মানে আমি অবাক হয়ে গেছি প্রনটা দেখে, এত ভালো লাগে, আমার তো ফেভারিট। আগে আমি ছোটবেলায় খেতে পারতাম না, আমার একটু অ্যালার্জি প্রবলেম ছিল, বাট এত ভালো লাগে আমার এখন প্রন খেতে। আমি ভাবছিলাম আমি কবে প্রন আনবো, বাট আমি আজকে এনে দিল। আমি মানে খুব সারপ্রাইজ হয়েছি। সো দেখি কালকে কিছু তো একটা প্রনের বানাতেই হবে। হ্যাঁ বাবা, ডিনার হয়ে গেছে, পুচকুকেও ডিনার করিয়ে দিয়েছি। আজকে আমি ডিনার বলতে খুব হালকা করেছি, জাস্ট আমি একটু মানে জুস খেয়েছি, বিকজ আমার শরীরটা সন্ধ্যে থেকে একটু ডাউন লাগছিল। তো আমার পাপারও ডিনার হয়ে গেছে, এখন আমরা সবাই ঘুমোতে যাব, তাই তো পাপা? তুমি স্লিপ করবে তো? না, স্লিপের কথা শুনলে ডুগ্গু সারা রাত জাগিয়ে রাখো, সারা রাত জেগে থাকবে। তো চলো, আর আজকে আমি একটা বিগ সারপ্রাইজ দিয়েছি, প্রনস এনে। এটা এখানে পেয়ে গেছি শপিং মলের বাইরে, একটা মাছের জায়গা বসেছিল, আচ্ছা, গাড়ি নিয়ে, ভালোই পেয়ে গেছি, কিন্তু কালকে সারপ্রাইজ আমাকে দাও কিছু বানিয়ে ওই থেকে। হ্যাঁ, সে তো অবশ্যই, কালকে চিন্তা করছি যে প্রনের কিছু একটা বানাবো, যেহেতু আজকে পেয়েছি, আর ওটাকে আমি কন্ট্রোল করতে পারবো না, আমার এত ভালো লাগে প্রনস। লাভ ইউ। তো চলো, আর কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওতে, প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। বাই বাই, গুড নাইট, টেক কেয়ার, আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।